রাজা হরিশ্চন্দ্র দানী রাজা ছিলেন। তো সেই দান নিয়ে তিনি অহংকার করে ফেলেছিলেন বিশ্বামিত্র মুনির কাছে। তো সেই বিশ্বামিত্র মুনি তাকে ছলনার দ্বারা তাকে রাজ্যচ্যুত করেছিল। তো সেই করুণ কাহিনী পাঠ করব, আপনারা শ্রবণ করুন সেই হরিশ্চন্দ্রের কাহিনী। রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান রামায়ণ থেকে পাঠ করছি, শ্রবণ করুন। হারি তেরো পুত্র হরি বীজ নাম ধরে, হরি বীজ রাজা হইল অযোধ্যা নগরে। পরবধূ হরি হরি বীজ রাজ্য করে, তার পুত্র খ্যাত হরিশ্চন্দ্র চরাচরে। হরিশ্চন্দ্রে সমর্পণ করি সর্বদেশ, স্বরূপ গঙ্গাতে রাজ্য করিল প্রবেশ। পিতৃমৃত্যু পরে হরিশ্চন্দ্র হইল রাজা, পুত্রের সমান পালে অযোধ্যার প্রজা। সোমদত্ত রাজকন্যা তার নাম শৈবা, বিবাহ করিল হরিশ্চন্দ্র অতি ভবা। সুন্দরী পাইয়া রাজায় অন্তরে উল্লাস, তাহার হইল পুত্র নাম রুহিদাস। সুখে রাজ্য করে হরিশ্চন্দ্র মহীপতি, ইন্দ্রের লইয়া কিছু শুনহু সম্প্রতি। একদিন সভাতে বসিলা সুরপতি, পঞ্চকন্যা নৃত্য করে প্রথমা যুবতী। নাচিতে নাচিতে অতি বাড়িল তরঙ্গ, একবার করিলে কো তারার তাল ভঙ্গ। দেখিয়া করিল কোপ দেব পুরন্দর, অভিশাপ দিল পঞ্চকন্যার উপর। যৌবন গর্বিতা তোরা হয়েছিস মনে, বদ্ধ হয়ে থাকো বিশ্বামিত্র তপোবনে। চরণে ধরিয়া কন্যা করয়ে ক্রন্দন, কত কালে হবে বলো শাপ বিমোচন। ইন্দ্র বলে বন্দী রূপে থাকো তপোবনে, মুক্ত হবে রাজা হরিশ্চন্দ্র পরশনে। নিত্য সে রূপসী পুষ্প করে আহরণ, ডাল ভাঙে ফুল তুলে কে করে বারণ। শিষ্য সহ বিশ্বামিত্র গেল তপোবনে, ডাল ভাঙা গাছ সব দেখিল নয়নে। এমন করিয়া ডাল ভাঙে যেই জন, আইলে লাগিবে কালীলতার বন্ধন। এত বলি সাপ দিল মুনিবর তারে, প্রভাতে আসিল কন্যা পুষ্প তুলিবারে। যেই কালে কন্যায় আসি ডালে হাত দিল, লতার বন্ধন হাতে অমনি লাগিল। প্রভাতে আসিয়া বিশ্বামিত্র তপোবনে, কন্যা দেখি ভাবিতে লাগিল রুষ্ট মনে। অনেক উপকারে তারে করয়ে ভৎসন, যথাস্থানে মুনিবর করিল গমন। হেন কালে তথা হরিশ্চন্দ্র যশোধন, মৃগয়া করিতে করিলেন আগমন। মৃগ না পাইয়া অতি ব্যাকুলিত মন, ক্লান্ত হয়ে নানা স্থানে করিয়া ভ্রমণ। মনস্তাপ পাইয়া বসিল তরু তলে, কন্যা ডাকে উচ্চ স্বরে হরিশ্চন্দ্র বলে। ক্রন্দন শুনিয়া গেল রাজা তপোবনে, স্পর্শ মাত্র মুক্ত হয়ে গেল পঞ্চজনে। আশ্চর্য দেখিয়া হরিশ্চন্দ্র যশোধন, সৈন্য সহ নিজ রাজ্যে করিল গমন। প্রাতকালে আইলেন গাধীর নন্দন, কন্যাগণে না দেখি দুঃখিত হইল মন। আমি যে বান্ধিন মুক্ত কইল কোন জন, সর্বনাশ হইল তার সংশয় জীবন। ধ্যান করি জানিলেন গাধীর নন্দন,
হরিশ্চন্দ্র ছাড়াইয়া দিল কন্যাগণ। মুনি ক্রোধ করিয়া যে চলিলা সত্তর, উত্তরিল গিয়া মুনি রাজার গোচর। মুনিরে দেখিয়া রাজা কইল অভ্যর্থন, আইস বলিয়া দিল বসিতে আসন। সফল হইল গৃহ সফল জীবন, মোর গৃহে আইলে যে গাধীর নন্দন। জ্বলন্ত অনল সম বলে তপোধন, কন্যাগণে বাঁধিনু ছাড়িলে কি কারণ। রাজা বলে কন্যা মোরে কইল আমন্ত্রণ, মিথ্যা না বলিব প্রভু করেছি মোচন। দান পুণ্য করি প্রভু তুষি যে ব্রাহ্মণ, আমাপতি ক্রোধ কেন করো তপোধন। এ কথা শুনিয়া কহে গাধীর কুমার, দান পুণ্য করো বলে করো অহংকার। কি দান করিবে তুমি দেখি তব মন, আমারে কিঞ্চিৎ দান দেহ তোরা জন। রাজা বলে গৃহ ধর্ম সফল জীবন, মোর দান লবে প্রভু গাধীর নন্দন। যাহা চাহ তাহা দিব না করিব আন, নানা দানে গোসাই রাখিব তব মান। মুনি বলে দান দেহ যদ্যপি রাজন, অগ্রেতে করহ তুমি সত্য নির্বন্ধন। রাজা বলে সত্য সত্য না করিব আন, এ সত্য লঙ্ঘিলে নাহি পাব পরিত্রাণ। ভূপতি করিল সত্য না বুঝিয়া ছন্দ, মৃগবন্দী হইল যেন না বুঝিয়া ফন্দ। মুনি বলে দেখো হো সকল দেবগণ, রাজা করিবেন মম সত্যের পালন। মুনি বলে দিবে যদি করেছ অন্তরে, রাজন পৃথিবী দান করো আমারে। দানের করিল রাজা অতি পরিপাটি, হাতে করে আনিলেন 3 তোলা মাটি। ভূদান করিল হরিশ্চন্দ্র শ্রদ্ধাযুত, স্বস্তি স্বস্তি বলিয়া লইল গাধী সুত। মুনি বলে দিলে দান পাইনু এখন, দানের দক্ষিণা রাজায় আনো হো কাঞ্চন। রাজা বলে দক্ষিণাতে না করিহ ঘৃণা, দানের দক্ষিণা দিব 7 কোটি সোনা। মুনি বলে বিলম্বে নাহি প্রয়োজন, 7 কোটি কাঞ্চন করহু সমর্পণ। ভূপতি করেন আজ্ঞা ভাণ্ডারীর পতি, আমারে আনিয়া দেহ স্বর্ণ শীঘ্র গতি। দৃঢ় করি বলে মুনি গাধীর কুমার, ভাণ্ডারী উপর তব কিবা অধিকার। সকল পৃথিবী দান করিলে আমারে, ভাণ্ডারী কাহার ধন দিবে কত মারে। শুনিয়া ভাবিত রাজা ছাড়িল নিঃশ্বাস, আপনায় আপনি করিলাম সর্বনাশ। মুনি বলে ভূপতি মজিলে অহংকারে, পৃথিবী ছাড়িয়া তুমি যাহ স্থানান্তরে। পাত্র মিত্র সবে বলে করি জোড়ো পানি, হরিশ্চন্দ্র ভূপে দিতে খুঁটি একখানি। সুচাগ্র খননে যতই উঠে বসুমতী, উহাকে না দেয় বিশ্বামিত্র মহামতি। পাত্র মিত্র বলে শুনো গাধীর তনয়, কোথায় বসিবে হরিশ্চন্দ্র নিরাশ্রয়। এত শুনে ক্রোধ করি বলে মহাঋষি,
পৃথিবীর বহির্ভাগে আছে বারাণসী, শৈবা নারী আর নিজ পুত্র রহিদাস, তিনজন যাও করিতে কাশীবাস। বিশ্বামিত্র বাক্য শুনে সূর্য বংশধন, দ্বারা পুত্র সহ কাশী করিল গমন। মুনি বলে শুনো রাজা আমার বচন, দিয়া যাহ 7 কোটি আমাকে কাঞ্চন। রাজা বলে গোসাই না করিবেন ঘৃণা, কিছুদিন পরে দিব 7 কোটি সোনা। 3 জন পথে রাজা বাহিয়া চলিল, পদাগুলিয়া মুনি কহিতে লাগিল। মোর কথা শুন হরিশ্চন্দ্র যশোধন, আগে দেহ 7 কোটি আমারে কাঞ্চন। শৈবার সহিত রাজা করিল মন্ত্রণা, কি দিয়া শুধিব আমি ব্রাহ্মণের সোনা। শৈবা বলে শুন প্রভু নিবেদিত মারে, বিক্রয় কর হাট মধ্যেতে আমারে। স্ত্রী লইয়া চলে রাজা হাটের ভিতরে, দাসী কিন বলিয়া ডাকিল উচ্চ স্বরে। এক বিপ্র ছিল সে পণ্ডিত সাধুজন, ছিল তার একটি দাসীর প্রয়োজন। ব্রাহ্মণ বলেন ওহে পুরুষ রতন, লইবে দাসীর মূল্য কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা, এ দাসীর মূল্য চাহি 4 কোটি সোনা। এ কথা শুনিয়া বিপ্র স্বীকার করিল, 4 কোটি স্বর্ণ দিয়া শৈবারে কিনিল। দাসী লইয়া দ্বিজ যায় আপনার বাস, মায়ের কাপড় ধরি কান্দে রহিদাস। অঞ্চল ধরিয়া পুত্র যায় গড়াগড়ি, ছাড়ো ছাড়ো বলি বিপ্র দেখাইল বাড়ি। শৈবা বলে গোসাই করি গো নিবেদন, বিনা পণে কিনহ আমারে নন্দন। শুনিয়া কহিল বিপ্র হইয়া বাতুল, 2 জনের তরে কোথা পাইব তুণ্ডুল। শৈবা বলে তুমি অন্ন দিবে যে আমাকে, তাহাই ভক্ষণ করাইব এ বালককে। ব্রাহ্মণ বলেন ক্রোধে হইয়া বাতুল, দিন প্রতি 1 সের পাইবে তুণ্ডুল। দাসী কিনি বিপ্র যায় আপনার স্থানে, স্বর্ণ লয়ে গেল রাজা মুনি বিদ্যমানে। অত্যল্প দেখিয়া স্বর্ণ কহে তপোধন, অল্প জ্ঞান কর হরিশ্চন্দ্র হে রাজন। 7 কোটি লব ঘাটি নহে 7 রতি, বিশ্বামিত্রে অবজ্ঞা না কর মহামতি। এ কথা শুনিয়া মহা প্রমাদ ভাবিল, শিরে হাত দিয়া রাজা হাটে চলি গেল। হাটখানি বইসে বারাণসীর গোচরে, 3 বান্ধি সান্ধাইল হাটের ভিতরে। নফর কিনিবে বলি ডাকে উচ্চ স্বরে, কালু নামে হাঁড়ি এক ছিল সে নগরে। সে বলে আমার কর্ম আছে তো নফরে, চাহি 1 নফর শুকর রাখিবারে। এ কথা শুনিয়া রাজা বলিছে বচন, আমি যাহা কহি তাহা করিবে পালন। কালু বলে শুন ওহে পুরুষ রতন, আপনার মূল্য লবে কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা ব্যবহার, স্বর্ণ লোভ 3 কোটি মূল্য আপনার।
এ কথা শুনিয়া কালু বিলম্বনা কইল, 3 কোটি স্বর্ণ দিয়া নফর কিনিল। 7 কোটি সোনা নিয়া দিল মুনি বরে, ধন পেয়ে মুনি গেল অযোধ্যা নগরে। কালু বলে শোনো হে পুরুষ রতন, কি নাম তোমার কহ কাহার নন্দন। প্রবন্ধ করিয়া রাজা কহিতে লাগিল, হরিশ্চন্দ্র নাম বাপ মায়েতে রাখিল। কত বা ডাকিবে হরিশ্চন্দ্র নাম ধরে, কখনো বলিও হরি কখনো বা হরে। নফর লইলা কালু যায় নিজ বাস, হরিশ্চন্দ্র ঘুচাইয়া হইল হরিদাস। হরিদাস বলে প্রভু করি নিবেদন, খাইতে উচ্ছিষ্ট মোরে না দিবে কখন। কালু বলে হরিদাস বলি তোর তরে, শুকরের পাল রাখো বারাণসীপুরে। বারাণসী তীরে যত মরা দাহ হয়, 50 কাহন লহ প্রত্যেক মরায়। সঁপিয়া কর্তব্য কর্ম হারি গেল ঘরে, ডাকিয়া আনিল রাজা সকল শুকরে। বলিতে লাগিল হরিশ্চন্দ্র মহিপাল, মোর এক কথা শুন শুকরের পাল। দান পুণ্য করিনু দক্ষিণ হস্তখানে, তোমাদের মলমূত্র মুছিব কেমনে। 1 সত্য পালিবে হে সকল শুকরে, মলমূত্র পরিত্যাগ করিও অন্তরে। পালিল রাজার বাক্য সকল শুকরে, মলমূত্র পরিত্যাগ করিল অন্তরে। উভ ঝুঁটি চুল বাঁধে রাজা উচ্চ করি, বারাণসী তীরে নিত্য করে দৌড়া দৌড়ি। রাজচিহ্ন রাজার সকল দূরে গেল, পাটনির বেশ রাজা তখন ধরিল। শৈবা রহিলেন হেতা ব্রাহ্মণের ঘরে, 1 সের তুণ্ডুল ব্রাহ্মণ দেন তারে। 3 পোয়া রহিদাস খায় 3 বারে, 1 পোয়া খান শৈবা ব্রাহ্মণ আগারে। বিপ্র বলে শুন শৈবা আমার বচন, খাইল তোমার ভাগ তোমার নন্দন। কালি হইতে আমি যে করিব দেবার চন, তব পুত্রে ফুল হেতু পাঠাইব বন। পুষ্প আহরণে যাক বালক তোমার, বাড়াইয়া দিব তো তুণ্ডুল কিছু আর। শৈবা বলে যেই আজ্ঞা করিবা যখন, সেই আজ্ঞা পালিবে কই আমার নন্দন। স্বর্ণ সাজিয়া লইল হাতে সুবর্ণ আকড়ি, বিশ্বামিত্র তপবনে যায় রড়ারড়ি। রড়ারড়ি মানে দ্রুত বা তাড়াতাড়ি গেল, আকড় শিলিয়া ফুল পাড়তে গেল। ডাল ভাঙ্গে ফুল তুলে আপনার মনে, একদিন এলো মুনি সেবন ভ্রমণে। ডাল ভাঙ্গা দেখিয়া কুপিল মুনি মনে, এমন কুকর্ম আসি করে কোন জনে। ধ্যান করি বিশ্বামিত্র জানিল তখন, পুষ্পার্থে আইসে হরিশ্চন্দ্রের নন্দন। বিপ্র ঘরে জননী হাড়ির ঘরে বাপ,
কাল যদি আসে তার বুকে খাবে সাপ। এত বলি সাপ দিল ক্রোধে তপোধন, রাত্রিকালে হেতা শৈবা দেখিছে স্বপন। প্রাতকালে প্রকাশিত সূর্যের কিরণ, তুলিতে কুসুম যায় রাজার নন্দন। তপবনে রাজার কুমার যবে চলে, হেন কালে শৈবা তারে চুলে ধরে বলে, না যাইও তুলিতে কুসুম তপবন, নিতান্ত করিবে তোরে ভুজঙ্গে দংশন। রুহিদাস বলে, মাতা যদি থাকি ঘরে, দুর্মুখ ব্রাহ্মণ অন্ন না দিবে তোমারে। কৃতিপুত্র করে মাতা পিতার পালন, খাইয়া তোমার অন্ন থাকি সর্বক্ষণ। না রাখিল শিশুপুত্র মায়ের বচন, কুসুম তুলিতে যায় রাজার নন্দন। রুহিদাস প্রবেশিল সেই তপবনে, নানা জাতি পুষ্প তোলে যাহা লয় মনে। জাতি জুতি মল্লিকাদি তুলিল রঙ্গন, গন্ধরাজ পারিজাত শিউলি কাঞ্চন। অশোক কিংশুক জবা অতসী কেশর, গোলাপ আকন্দ তোলে বকুল টগর। অবশেষে শ্রীফলে আঁকড়ি ভেজাইল, ডালেতে আছিল সাপ বুকেতে দংশিল। সর্বাঙ্গেতে শিশুর বেড়িল বিষজাল, ভূমেতে পড়িল শিশু মুখে ভাঙ্গে লাল। আকাশে হইল বেলা দ্বিতীয় প্রহর, তবু সে রাজার পুত্র নাই সে ঘর। বিলম্ব দেখিয়া তবে কহিছে ব্রাহ্মণ, এখনো না আসে কবে হবে দেবার্চন। শৈবা বলে, প্রভু এই করি নিবেদন, আপনি দেখিয়া আসি কোথা সে নন্দন। তনয়ে দেখিতে শৈবা করিল গমন, বিশ্বামিত্র তপবনে দিল দর্শন। তপবনে চাহিয়া বেড়াই বালকেরে, দেখে বৃক্ষতলে পড়ে আপন কুমারে। পুত্রকে দেখিয়া শৈবা পড়িল ভূতলে, যেমন কলার গাছ ভাঙ্গে ডালে মূলে। পুত্র কোলে লয়ে শৈবা করিছে ক্রন্দন, কোথা গেলে পুত্র মোর রুহিত নন্দন। কোথা গেলে ওহে হরিশ্চন্দ্র যশোধন, আসিয়া দেখো তব মরিল নন্দন। ধর্ম করিবারে দুঃখ দিল নারায়ণ, অগ্নিতে পুড়িয়া আজি ত্যাজিব জীবন। পুত্র কোলে করি শৈবা করিছে ক্রন্দন, এমন নাহি যে দেয় প্রভু দুবচন। পুত্র কোলে করি শৈবা করিছে গমন, পলাইয়া গেল বলি ভাবিছে ব্রাহ্মণ। পুত্র কোলে করি শৈবা ছাড়িল নিঃশ্বাস, কাঁদিতে কাঁদিতে কহে ব্রাহ্মণের উপাস। নিবেদন করি শুন যতেক ব্রাহ্মণে, কেমনে বাঁচিবে পুত্র বাঁচিব কেমনে। বিনা পুত্র প্রাণ রাখা হবে মোর দায়, প্রাণ দান দেহ দ্বিজ করিয়া কি পায়। পরাণ পুতুলি মোর অঞ্চলের ধন, বাঁচিব না প্রাণে দ্বিজ বিনায়ে রতন।
ইয়া প্রবোধ বাক্য কহে দ্বিজগণ, সর্পের দংশনে প্রাণ ছাড়িল নন্দন। মরা কোলে করি কেন করিছ ক্রন্দন, মরিলে অবশ্য জন্ম জন্মিলে মরণ। মরিলে মানুষ কভু বাঁচে কি কখন, সম্বর সম্বর সতী সম্বর ক্রন্দন। মরা লয়ে যাহ তুমি বারাণসী তীরে, কাষ্ঠ চিতা করি অগ্নি জালো ধীরে ধীরে। মরা লইয়া শৈবা গেল কাতর অন্তরে, একাকী রহিল দ্বিজ আপনার ঘরে। মরা লইয়া গেল শৈবা বারাণসী বাস, হাতেতে মুদগর করি আসে হরিদাস। হরিদাস বলে আমি মরা দাহ করি, মরা প্রতি 50 কাহন দিবে করি। হরিদাস বলে তোমা কহিনু নিশ্চয়, তোমায় যে বলি সত্য আনো নাহি হয়। অন্যের ঘাটেতে নিয়া পোড়াহ কুমার, বিধাতা করিল মোরে হাঁড়ির আচার। শৈবা বলে গোসাই বলিতে ভয় বাসি, বিধাতা করিল মোরে ব্রাহ্মণের দাসী। শৈবা বলে আজ্ঞা করো ঘাটের পাটনি, দিব আমি চিরিয়ায়ে বস্ত্র অর্ধখানি। অতি দিনা কাঙ্গালিনী ভাগ্য বিপর্যয়, নতুবা আমার পুত্র মরে অসময়। এতে কো শুনিয়া তবে শৈবার বচন, হাতেতে মুদগর লয়ে আইসে রাজন। পড়িলেন পুত্র লইয়া শৈবা আথান্তরে, হরিশ্চন্দ্র বলিয়া যে কান্দে উচ্চ স্বরে। প্রভু হরিশ্চন্দ্র রাজা গেলে কোথাকারে, আসিয়া দেখো ভূমিত আপন কুমারে। ধর্মতরে দেখো নাথ কি দশা হয়েছে, পরাণ পুতুলি পুত্র ছাড়িয়া গিয়াছে। হরিশ্চন্দ্র বলে শৈবা কান্দে বিদ্যমান, তখন হইল সে রাজার পূর্ব জ্ঞান। হরিশ্চন্দ্র বলে রানী না কর ক্রন্দন, আমি সেই হরিশ্চন্দ্র দেখো লক্ষণ। শৈবা বলে হরি হরি এই ছিল কপালে, মম রূপে পাটনি পড়িল ভূমিতলে। অযোধ্যায় ছিলাম যে রাজার রমণী, এবে পরিহাস করে ঘাটের পাটনি। ধিক বিধি কি কহিব এই ছিল ভালে, ঘাটের পাটনি মোরে হেন কথা বলে। হরিদাস বলে প্রিয়ে বলি তব ঠাঁই, পাশরিলে সকল কিছুই মনে নাই। সোমদত্ত রাজকন্যা শৈবা তব নাম, তোমারে বিবাহ প্রিয়ে আমি করিলাম। রুহিদাস নামে তব হইল নন্দন, মম রাজ্য নিল বিশ্বামিত্র তপোধন। এ কথা শুনিয়া রানী চাহিতে লাগিল, কপালে নিশানা ছিল তখনই চিনিল। পুত্র কোলে করি রাজা করিছে ক্রন্দন, কোথায় এড়ি গেলে বা পুরোহিত নন্দন। এ ধর্ম করিতে দুঃখ দিলা নারায়ণ, অগ্নিতে পুড়িয়া জিতে জীব জীবন। তখন চন্দন কাষ্ঠে সাজাইয়া চিতা, মধ্যেতে রাখিল পুত্র
পাশে মাতা পিতা, যে কালে জ্বলন্ত অগ্নি দিবে কচিতাতে, হেন কালে ধর্মরাজ কহেন সাক্ষাতে, অগ্নিতে পুড়িয়া কেন ত্যাজিবে জীবন, আমি জিয়া ইয়া দিব তোমার নন্দন। এত বলি ধর্ম আসি পদ্ম হস্ত দিয়া, রুহিতের সর্ব অঙ্গে দিল বুলাইয়া, পদ্ম হস্ত বুলাইয়া বালকের গায়, বিষ জ্বালা দূরে গেল চক্ষু মেলি যায়। হেন কালে কালু আসি বলেনি পঠাই, তোমায় আমার সুবর্ণের দায় নাই। ব্রাহ্মণ আসিয়া তবে বলেনি প্রস্থানে, তোমাতে আমাতে দায় ঘুচিল কাঞ্চনে। রাজা বলে গোসাই করি গো নিবেদন, ব্রহ্মস্ব লইব বলো কিসের কারণ। রানীর হাতেতে স্বর্ণ কঙ্কন যে ছিল, তাহা দিয়া রাজা তার দায় ঘুচাইল। মুনি বলে জব তব সব নষ্ট কইন, মিথ্যা রাজ্য করিয়া যে জন্ম গোয়াইন। যেখানে আছেন হরিচন্দ্র যশোধন, সেইখানে মুনি আসি দিল দর্শন। মুনি বলে শুন হরিচন্দ্র মহিপতি, আপনার রাজ্যে তুমি যাহ শীঘ্র গতি। রাজা বলে গোসাই শুনো নিবেদন, কেমনে করিলা রাজ্য কহ তপোধন। মুনি বলে সে কথায় নাহি প্রয়োজন, এক্ষণে গমন কর রাজ্যেতে রাজন। স্ত্রী পুত্র লইয়া রাজা করিলা গমন, প্রসন্ন মানস মুনি প্রফুল্ল বদন। অযোধ্যায় রাজা আসি দিল দর্শন, রাসু যজ্ঞ রাজা করিল তখন। রাজ্যভার পুত্রে করিয়া সমর্পণ, হরিচন্দ্র পরলোকে করিল গমন। কুকুর বিড়ালাদি যে ছিল যেখানে, পুরীর সহিত চলে বৈকুণ্ঠ ভুবনে। দেব গদাধর তাহে কুপিত অন্তরে, কহিলেন ডাকিয়া নারদ মুনিবরে। স্বর্গ নষ্ট করি হরিচন্দ্র নিপবর, এ কথা শুনিয়া মুনি চলিলা সত্তর। বিনা বাজাইয়া যায় মহাতপোধন, দেখে রথে স্বর্গে রাজা করিছে গমন। মুনি প্রণমিয়া রাজা স্বর্গে যাই বলে, মুনি কন যাও রাজা কোন পুণ্য ফলে। সুবুদ্ধি রাজাকে তবে কুবুদ্ধি ঘটিল, আপনার পুণ্য সব কহিতে লাগিল। বাপি কূপ তড়াগাদি নানা স্থানে করি, দিয়াছি জাঙ্গাল আর বৃক্ষ সারি সারি। মম রাজ্য নিল বিশ্বামিত্র তপোধন, আপনারে বেচিয়া সে সুধিনু কাঞ্চন। পূর্ণ কথা যেই রাজা কহিতে লাগিল, কহিতে কহিতে রথ নামিয়া পড়িল। নামিল রাজার রথ দুঃখিত অন্তর, ভালো মন্দ নাহি বলে হইল কাতর। স্বর্গে থাকি যুক্তি করে যত দেবগণ, রাজার কটক কিবা করিবে ভক্ষণ। যে শস্য সঞ্চয় করে না করিয়া ব্যয়, হরিশ্চন্দ্র রাজার কটকে তাহা লয়। ক্ষেত্র হইতে যেই শস্য আনিয়া ফেলায়, হরিশ্চন্দ্র রাজার কটকে তাহা খায়। নূতন
নতুন বসন রাখে করিয়া যতন, রাজার কটকে পরে সে বসন। এ নিয়ম করিল সকল দেবগণ, অর্ধপথে হরিশ্চন্দ্র রহিল তখন। স্বর্গে নাহি গেল রাজা মর্ত না পাইল, হরিশ্চন্দ্র রাজা মধ্য পথেতে রহিল। কীর্তিবাস পণ্ডিত কবিতে বিচক্ষণ, আদি কাণ্ডে গান হরিশ্চন্দ্র বিবরণ।